ছোট্ট বন্ধুরা, আজ এসেছি কয়েকটি পানীয়ের সঙ্গে তোমাদের আলাপ করিয়ে দিতে। তাদের মধ্যে কয়েকটিকে রোজ দেখছো, রোজ পান করছো, আবার কয়েকটি পানীয়কে একেবারেই চেনো না। চলো আমার সঙ্গে বেশ কিছু পানীয়ের সঙ্গে তোমাদের পরিচয় করিয়ে দিই। ওই দেখো প্রথমে কে এসেছে, জল। প্রথম পানীয় নামে জলের নামটি পড়ে মনে, বন্ধু হয়ে থাকো তুমি নিত্য সাথী হয়ে জীবনে। জলের আর এক নাম জীবন মোরা জানি, সর্বকালে সদা সঙ্গী জীবন নামেই মানি। সহজ স্তরে কোনো কিছুর উপমা দিতে গেলে চারিদিকে খুঁজে পেতে এই জলের নামটাই মেলে। নেইকো আকার, নেইকো রং, নেইকো তার স্বাদ বিশেষ, এইভাবেই সাথে করছি তাকে গুঞ্জে জলের অগাধ অশেষ। এবার এলো চা ও কফি। রোজ সকালে ঘুমটা ভেঙে উঠছি যখন সকালবেলা, চা বা কফির হাতছানিতে মনটা মোদের দেয় যে দোলা। চা কফিতে প্রথম চুমুক মধুর স্বাদের আমেজ, গন্ধে স্বাদে ভরপুর হয়ে মনটাকে করে সতেজ। বাজারে এখন চা ও কফি মিলছে ভিন্ন ভিন্ন স্বাদে, প্রিয় এখন হচ্ছে সবার, খাচ্ছে সবাই নিজ পছন্দে। যেন তোমরা চা ও কফি পানীয় রূপে উপকারী, কিন্তু অতিরিক্ত কখনো নয়, আর শিশুদের সাথে তো ওদের আরই। আরে একে তো তোমরা সবাই চেনো, দুধ। ছোটবেলায় শুধু দুধ খেয়ে করছি মোরা ভোজন সারা, অন্য কিছু দিচ্ছে না তো, মা যে মোদের ভীষণ কড়া। দুধে যে কত পুষ্টি আছে এটা তো মোরা সবাই জানি, সুস্থ শরীর পেতে হলে দুধ পানকে সবাই মানি। ভিটামিন আর ক্যালসিয়াম পাচ্ছি এই দুধের থেকে, মজবুত হাড় চাই যে মোদের, শক্তিও পাবো দুধের থেকে। তাই তো বলি নিয়ম করে ভালোবেসে দুধ করো পান, অবহেলা তুমি করো না যেন, দুধের সদা রেখো মান। ওই যে এবার এলো ঘোল বা লস্যি। দুধের থেকে দই যে হয়, দইয়ের থেকে ঘোল, গরমকালের পানীয় রূপে করে শরীর মন সবল। ক্লান্তি থেকে মুক্তিদানে পুষ্টিতে ভরপুর, এই পানীয় গুণের আধার, কারে সবার নজর। ঘোল ও লস্যি একই পানীয়, ভিন্ন নামে পরিচিত। মিষ্টি নোনতা দুরকম স্বাদে সব দেশেতেই সমাদৃত। সুমধুর এই ঘোলটি পায় শিশু বুড়ো সবার আদর, ঘরে ঘরে সবাই বানিয়ে খেয়ে বাড়িয়ে দিচ্ছে ঘোলের কদর। এবার যে এসেছে তাকে তোমরা সবাই চেনো, ফলের রস। গরমকালে শীতের দিনে আমরা দেখি ফলের বাহার, গোটা ফলের স্বাদ যে মধুর, কিন্তু ফলের রসই প্রিয় সবার। আম, লিচু, কমলা লেবু, তরমুজ, মুসুম্বি, আনার, রস বানিয়ে পান করো সবাই, জুড়িয়ে যাবে প্রাণ মন সবার। শিশুর পুষ্টি হয়ে থাকে ফলের রসের দানে, রোগীরাও দেহে বল ফিরে পায় ফলের রসের গুণে। সতেজ ফলের রসের মাঝে আছে নানা গুণের সমাহার, শক্তি ও ফুর্তি দানে, ক্লান্তি থেকে মুক্তি দানে, বিকল্প খুঁজে পায় না যে আর। দেখো এবার যে এসেছে সে তোমাদের খুব প্রিয়, কোল্ড ড্রিঙ্কস বা নরম পানীয়। দোকানে দেখবে নিত্য নতুন কোল্ড ড্রিঙ্কসের ছড়াছড়ি, আর তেষ্টা তখন দ্রুত বেড়ে ওঠে, চাই যে পানীয় তাড়াতাড়ি। রঙিন রঙিন ঠান্ডা পানীয় বড়ই মধুর স্বাদে, গুণের বাহার নেই একেবারে, কিন্তু না পেলে যে মন কাঁদে। সমাদর পায় নরম পানীয় গল্প গুজবে অতিথি সেবায়, শীতল পরশে মনকে জুড়িয়ে উচ্চ স্তরে সে স্থান যে পায়। এই পানীয়ের কদর দেখি নানা রূপে সারা বছর, বয়স তোমার যতই হোক জানি করবে তাকে সমান আদর। এবার এলো আখের রস। আখের রস কেমন স্বাদের জানো কি তোমরা সবাই?
মিষ্টি মধুর রসটি মোদের উপকার যে করে সদাই। ভিটামিনে ভরপুর এই রসটি যখন করবে পান, ক্লান্তি থেকে মুক্তি পাবে, খুশির আমেজে ভরবে প্রাণ। পেট ও হজমের সমস্যা থেকে তুমি মুক্তি পাবে অচিরেই। আখের রসের জাদু ছোঁয়ায় হারানো শক্তি তুমি ফিরে পাবেই। আখের রসের থেকে যে মোরা প্রিয় গুড়টিও যে পাই, তাই আখের রসের অবদান দেখে সদা সুখ্যাতি তার করে যাই। এবার দেখো কে এসেছে, বেলের শরবত। পাকা বেলের শরবতের দেখছি খ্যাতি চারিদিকে। গরমকালে শীতল করে মোদের ক্লান্ত শরীরটাকে। গুণে ভরা বেল শরবতের কাছে হার মানে মিঠাই মন্ডা। রোগীদের সুযোগ্য পথ্য জানি, পেটকে রাখেছে ঠান্ডা। এই শরবত তৈরি প্রণালীতে একটু সময় লাগে বেশি। চিন্তা কিসের, বানিয়ে তো দেবে তোমার মা কিংবা মাসি। গরমকালে সাথী করে রেখো বেলের পানাকে। সুস্থ রেখো শরীর ও মন, সজীব রেখো জীবনটাকে। ওহো, একেও তো তোমরা সবাই চেনো, ডাবের জল। গরমে ঘামে অস্থির যখন, তখন ডাব জলের পরশ দরাজ। পেলাম সেটা মধুর স্বাদ, শরীরে পাই ঠান্ডা আমেজ। ডাবের জলে পাই আমরা দেহ ও মনের সতেজতা। শরীর শীতল করে আর দেয় মনের সজীবতা। লঘু পানীয় এই ডাবের জলটি রোগীর তরল পথ্য। মিষ্টি মধুর এই পানীয়টি সবার আদর পায় নিত্য। ও মা, ওই শোনো, সব পানীয়গুলো একসাথে কি বলছে। তোমাদের প্রিয় পানীয় মোরা বন্ধুরা সব শোনো শোনো। কেউ আসি মোরা গরমকালে, কেউ থাকি সারা বছর যেন। সবারই খুশি করে মোরা সদা আনন্দ যে পাই। হাসি ভরা মুখটি দেখে তোমাদেরই সাথে থাকতে চাই।